আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা দেখব ফোনের খুব কয়েকটি গুরুত্বপূর্ণ সেটিংস। তাহলে চলুন এবার সেটিংসগুলো দেখা যাক। সেটিংয়ে যাওয়ার পর এখানে আপনার মূলত হচ্ছে যে লক সেটিং, সাউন্ড সেটিংয়ে এই যে দেখুন আমাদের এখানে আমার ফোনটি আমি এখন টাচ করলে কিন্তু একটি সাউন্ড দিচ্ছে, বাট আমি যদি চাই এটা অফ করতে তাহলে এই যে দেখুন এখানে এডিশনাল সেটিং আছে। তাহলে এডিশনাল সেটিংয়ের উপরে ক্লিক করার পরে যে দেখুন এখানে ট্যাপ সাউন্ড এই যে অপশনটি আছে, এটা আমি যদি অফ করে দিই তাহলে এই যে দেখুন আমি এখন যদি এখানে ব্যাকে আসলাম, আবার এটা টাচ করলাম, এই যে টাচ করলে এখানে শব্দ করছে না, কোনো সাউন্ড নেই। বাট আমি যদি এটা অন করে রাখি তাহলে দেখুন এই যে আবার সাউন্ড করছে এই যে। তাহলে এটা হলো সাউন্ডের। এরপরে ডায়াল প্যাড টোনস এক নম্বর যে অপশনটি আছে এই যে এটা আমি অফ করে দিলাম। এখন দেখুন আমার এখানে আমি যদি এই যে নাম্বার যদি টাইপ করি এখানে তাহলে দেখুন আমার এখানে কোনো শব্দ করছে না, কোনো সাউন্ড নেই। এটার মধ্যে সাউন্ড আছে ব্যাক বা এই যে এটার মধ্যে সাউন্ড আছে, বাট আমার নাম্বারে কোনো সাউন্ড নেই। এই যে আমি নাম্বার টাইপ করলে এখানে কোনো সাউন্ড হচ্ছে না। তাহলে সেক্ষেত্রে এখানে এই যে এটা অফ আছে, এটা যদি আমি অন করে রাখি তাহলে আমি যদি এখন ফোনের কোনো নাম্বার তুলি এই যে যেমন 017 এই যে দেখুন নাম্বার তুললে এখানে প্রত্যেকটি নম্বরে সাউন্ড করবে। তারপরে এখানে যে স্ক্রিনশট, এই যে স্ক্রিনশটে যদি আপনি এটা অন করে রাখেন তাহলে এই যে আপনার এখানে যদি আপনি এভাবে স্ক্রিনশট দেন তাহলে এই যে শব্দ করবে, সাউন্ড দিবে। আর যদি আপনি এটা অফ করে রাখেন তাহলে দেখুন কোনো এখানে সাউন্ড নেই। সো এটা ডিলেট, যদি আপনি কোনো কিছু ডিলিট করেন তাহলে তার জন্য ডিলিট করার পর একটি সাউন্ড সিস্টেম থাকে, সেটি আপনাকে অ্যালার্ট করে দিবে যে আপনার ফোল্ডার বা আপনার কোনো ফাইল ডিলিট করেছেন এরকম। আর এখানে আরও একটি সেটিংস আছে, সেটা হলো আপনার এই যে এডিশনাল সেটিং যেটা আছে, এই যে এডিশনাল সেটিং, এটার উপরে আপনার ক্লিক করার পরে এই যে দেখুন এখানে অ্যাক্সেসিবিলিটি একটা অপশন আছে এই যে এটা। তাহলে এটার উপরে ক্লিক করার পর আপনার দেখুন আপনি নিচে স্ক্রল করে আপনি নিচে আসবেন। এখানে নিচে আসার পর এই যে কালার ইনভার্সন এই যে অপশনটা আছে, কালার ইনভার্সন অপশন যেটা, এটা আপনি অন করে রাখলে আপনার এই যে দেখুন আপনার ফোনের কালারটা কিন্তু অনেকটি চমৎকার একটি কালার এসেছে। তাহলে আপনি যদি চান তাহলে আপনার ফোনের এই কালারটি আপনি রাখতে পারেন। এটা যদি আপনি অফ করে রাখেন তাহলে আপনার এই যে ফোনের কালারটা দেখুন আপনার এরকম কালার থাকবে। তারপরে যে সেটিংটি হলো সেটি হলো এই যে আপনার এখানে অ্যাক্সেসিবিলিটি সবের নিচে যে অপশনটি থাকে এই যে এখানে হাই কন্ট্রাক্ট ট্যাক্স, তাহলে এটা আপনি যদি অন করে রাখেন, এই যে অন করে রাখার পরে দেখুন আমার ফোনের লেখাগুলো এই যে লেখাগুলো আছে এগুলো যে এরকম দেখাচ্ছে। এই যে দেখুন আমি SMS অপশনে যাই, মেসেজ অপশনে যাওয়ার পরে যে দেখুন এই যে আমার SMS-এ এই যে দেখুন আমার SMS-এর যে এই যে দেখুন SMS-এর যে কালার, এটা এই কালারগুলো দেখুন চেঞ্জ হয়ে গেছে। যে এই যে দেখুন এটা। আর যদি এখন আমি এটা যদি আমি অফ করে রাখি, হাই কন্ট্রাস্ট টেক্সট এটা যদি অফ করে রাখি তাহলে দেখুন লেখার সাইজগুলো কীরকম হয়ে যায়, এই যে দেখুন লেখাগুলো। আর যদি আমি এটা অন করে রাখি তাহলে এই যে লেখাগুলো এভাবে দেখাচ্ছে। এটা যদি ভালো লাগে তাহলে এটা রাখতে পারেন আপনারা। তাহলে আজকে ভিডিও এটুকু, পরবর্তী ভিডিওতে দেখা হবে।